বাবুই পাখি ইতিপূর্বে আমাদের এলাকায় অনেক ছিল, অনেক গাছে এর সমারোহ এবং এর গুঞ্জন আমরা অনেকেই মুগ্ধ হইতাম। আমাদের বট গাছ, নারকেল গাছ, তাল গাছ, এগুলো গাছে অনেক বাবুই পাখি দেখা যায়। ঝাঁকে ঝাঁকে বিকেলের সময় আসে, ওদের শব্দে, ওদের কলকাকলিতে আমাদের মন ভরে যায়। এই পাখিটির কথা যখনই আমরা শুনি তখনই একটা আলাদা রকম মুগ্ধতা আমাদের মধ্যে ছড়িয়ে দেয়। বিশেষ করে সে যখন তার নিজের বাসা তৈরি করে, সেই বাসাটি এতই সুন্দর, এতই শিল্পসম্মত বাসা, এবং সেই জন্যই বোধহয় বাবুই পাখিকে শিল্পী পাখি হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এই সমস্ত পাখির আশ্রয়গুলোর মধ্যে অনেক কিছু খুঁজে পেতে পারি এবং তাদের এই পরিবেশে বিচরণের ফলে পরিবেশটা আমাদের জন্য অনুকূল হয়ে ওঠে।